হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কিতা করা ভালো আছেন নি? আমরা কোন জায়গাত আইছি একটা কক্ক চাইন খাই খাই চিনইন চিনিয়া যেদিন তা হইতে শেয়ার করবা, লাইক কমেন্ট দিবা। একটা হইল লালা খালর একটা এরিয়া চার বাগান, খুব সুন্দর একটা ভিউ। আপনারা যেদিন বালা লাগে ওই দরকার মানে যেইরা বালা লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবা। আর ভিডিওর মাধ্যমে আমারে জানাইবা কার কার জায়গা একটা চিনা। একটা হইল লাখাউড়ার একটা চার বাগান, খুব সুন্দর একটা বাগান। আইরাম রাওয়া দেখিতা দেখো অবস্থা। ওই দেখো আমার একজন হাজবেন্ড বই রয়েছেন, এমন ভাবে বইছেন যে কেউ ধরলে কিছু করার নাই।